মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। মাঝখানে আবার কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়েছি, রেগুলার তো ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা রান্নাঘর দিয়ে স্টার্ট করলাম। রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই আজকে কত তারিখ? 14 তারিখ। আজকে সোমবার, আজকে চিলড্রেন্স ডে না? তো যাই হোক, তো এই সকালবেলা এই শুরু করলাম রান্নাবান্না, অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে দুরকম জিনিস হচ্ছে, মাটন হচ্ছে, চিকেন হচ্ছে। তো এই যে ত্রিদীপ চলে এসছে রান্নাঘরে, আমাদের রাজাবাবু চলে এসছে। এই তো আমার সোনা বাবা চলে এসেছো তুমি তোমার কাজ করতে রান্নাঘরে। হ্যাঁ, লাই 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 লা কি কি করবে বলো? এই যে ওর কাজ হচ্ছে এগুলো খোলা, তাই তো? হ্যাঁ, তাকাও এদিকে একটু। তাকিয়ে করে লাভ নেই, কারণ দুদিকে দুরকম জিনিস হচ্ছে তো, তাই জন্য। এটা হবে চিকেন, চিকেনের মশলা এখন কষা হচ্ছে, আর মাটনের মশলা অলরেডি কষা হয়ে গেছে প্রায়, না? মটন সবই ঢেলেছে, এখন কষানো হয়নি। কষানো হয়নি, বুঝলো? দুটো কড়াইতে দুটো জিনিস একসাথে করাটা কত চাপের। এই দেখো তোমার ছেলে, দেখো ওইটা মিট কেসটা খুলে ওর জিনিসও নিয়ে চলে আসলো। চলো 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 এই চলো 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 চলো। এবার মশলাটা কষা হয়ে গেছে, এবারে চিকেনটা দেবে। আমার সোনা বাবা এই শুদ্ধ বিরক্তি করছে আমাদের। এই দেখো, এই দেখো আবার চলে এসে কিছু না কিছু নেওয়ার জন্য। মানে ও এটাকে খুলবে আর সব কিছু বার করে নিয়ে নিয়ে চলে যাবে। এগুলো রেখে দাও শোনো, এগুলো রেখে দাও, এগুলো নাও, এগুলো নিও না। চলো এবার স্নান করবে, তোমার স্নানের টাইম হয়ে গেছে। চলো থাকেই নি থাকি বাবা, তুলবো কোথায় কোথায় ফটো তুলবো রে আবার করতে বাবা। তো আমরা দুজনে মিলে ফটো তুলবো, ভিডিও করবো, কত কিছু করবো, তাই না? এখন স্নান করবে, অলরেডি 12টা 5 বাজে। তো এবার স্নান করবে ও, মোটামুটি 12টার মধ্যে করে নেবে। 12টার মধ্যে ঠিক আছে, মোজা খুলবে ও, এখন কত কিছু খুলে নেবে। কি ওলে বাবলে কি হাসি হচ্ছে, এটা কি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ও কি হচ্ছে এগুলো? এগুলো কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে, ক্যামেরা দেখে দুষ্টুমি হচ্ছে, ক্যামেরা দেখে দুষ্টুমি হচ্ছে। ও এটা কি অবস্থা? দেখো অবস্থা দেখো, এরকম করে শুয়ে চলে যাবে পেছন দিকে। অবস্থা দেখো, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? ওঠো ওঠো, উঠে পড়ো, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। করবে না? দেখেছো? যাই হোক, এবারে জলটা গরম করে ওকে স্নানটা করিয়ে নিই। স্নান করে ও খায় আপেল সেদ্ধ। তো স্নানটা করে নিয়ে আপেল সেদ্ধ খাওয়াবো। বলে বাবলে, বলে বাবলে, এখন বাবার কাছে চলে যাবে। মা দু হাতে দু রকম জিনিস, কি ট্যালেন্টেড। তেল মাখিয়েছি, তেল মালিশ করে এখন রোদে নিয়ে চলে এসেছি। এখন নোংরা ঘাটবে, কত কিছু ছাদের মধ্যে পড়ে আছে, সেগুলো নেবে, মুখে দেবে। দেখেছো গলার চেনটা, ওর বাবার গলার চেনটা ওকে পরিয়ে দিয়েছে। আর ও এখন ওর কাণ্ড দেখো, খোলো বাবা, মুখ থেকে মুখ থেকে মুখ থেকে বার করো। তো ত্রিদিপ তো এখন রান্না করছে, রান্নাটা করে নিব। ততক্ষণ আমি ওকে তেলটা মালিশ করে দিলাম, একটু রোদে নিয়ে নিই, 2-5 মিনিট রোদে নিয়ে নিই। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে। চলো বাবা ওদিকে চলো, ওইদিকে চলো, রোদে চলো, রোদে চলো, একটু রোদে নিই, একটু রোদে হেঁটে নাও, একটু রোদে হেঁটে নাও। তো হাঁটিয়ে নিয়ে তারপরে মানে একটুখানি জাস্ট ঘুরিয়ে নেবো, নিয়ে হচ্ছে আমি ওকে স্নানটা করিয়ে দেবো। তো স্নান করে তারপরে বাবু খাবে সেদ্ধ আপেল। তো আপেলটা আমি সকালবেলা উঠেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো অলরেডি হয়ে আছে, রেডি হয়ে আছে। তো স্নানটা করেই খাইয়ে দেবো।
ও ছাদে আসলে কি মজা পায় আর সমস্ত কিছু নিয়ে খেলতে থাকে। তো আর রোদটা বেশ ভালো লাগছে আজকে। ও তুমি খেলা খেলা করছো? হ্যাঁ, কি খেলছো তুমি? কি খেলছো? লাঠি দরকার, ঘটি দরকার, বাটি দরকার, কত কিছু দরকার। পাতা দরকার, নিম পাতা পড়েছে ছাদে, সেই নিম পাতাগুলোকে দরকার। আর কিছু দরকার আছে? হ্যাঁ, চিকেনের কালারটা ভীষণ রেসিপি রাখো, ঠিক আছে? দারুণ লাগছে। হ্যাঁ, এই ইস্যু করেছে তো গিয়ে ছাদের মধ্যে। প্রেশারে হচ্ছে মাটন বসেছে। অবাক কি ফেলো তুমি? প্রেশারে মাটন বসিয়ে দিয়েছে আর এখানটা হচ্ছে চিকেন। তো এবারে জল দেবে চিকেনে। তো মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে অবস্থা, এগুলো এবারে আমাকে পয়সা করতে হবে। আর ভাত বসাবো, চাল অলরেডি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ছেলের খাবার, ছেলের খাবারটা বসাবো। চলো, এই যে পাপা ভাই ন্যানো ন্যানো আছে, আর দেখানো যাবে না। এখন সারাক্ষণ এখন এই জিনিসটা করতে হবে। দেখো ধূপকাঠি দেখলেও যে কি হয় জানি না, মোটামুটি ওর বাবাকে এখন ওকে নম নম করাতে হবে, কপালে টিপ দেবে, তারপরে কেউ শান্তি। ও এখন যে খাচ্ছিল, খাওয়ার এখনো ফিনিশ করেনি, তার আগে ওর বাবার সাথে এখন ওর বাবা এখন ধূপকাঠি দিচ্ছে ঠাকুরকে, তো এখন ওকেও দিতে হবে। দুষ্টু দেখেছো? বাবা মুখটা কেমন করলো, ওরে বাবা রে আমার সোনা বাবা। খাবার কিন্তু এখনো ফিনিশ হয়নি কিন্তু বাবা, খাবার কিন্তু এখনো ফিনিশ করনি। এই দেখো কি করবে, কি ওর জন্য এখানে ধূপকাঠি দেওয়া হয় ঠাকুরের ওখানটায়, কিন্তু উঠে যায় এইখানে, কারণ ও ধূপকাঠি ধরে না, এই যে খাবারটা এখনো ফিনিশ করেনি। এই দেখো শুরু হয়ে গেছে, খাবে না এখনো, ও এখন খাবে না, ও এখন পাঁপড় খাবে, ও এখন ওর খাবার খাবে না মোটামুটি। এই যে ও এটা একটা বেদানা ছিল, সেই বেদানাটাকে নিয়ে কামড়ে কি করেছে। এই দেখো এটা ওর কামড়। এই দেখো পাপা কি কেনাকাটি করছে। হ্যাঁ চুপচাপ হয়ে গেছে একদম, দেরি করে আসবে কিন্তু সময় নেই। যাই হোক একটু বেরিয়ে পড়লাম একটু কেনাকাটি করতে, কেনাকাটি করতে একটু বেরিয়ে পড়েছি। ছেলে একটু ফিডিং বোতল কিনবো, আর হচ্ছে ভাইয়ের বড়ো ভাইয়ের জন্য গেঞ্জি কেনার আছে, সেই বড় ভাইয়ের জন্য একটুখানি দেখি টি শার্ট বা কিছু যদি পছন্দ হয় সেটা জিনিস কিনবো। হ্যাঁ এক্সেল। সুন্দর না জিনিসটা? নিয়ে নাও।
এখন বাজে ঘড়িতে 9:30। তো আমরা একটু বেরিয়েছিলাম কেনাকাটি করতে, তো ওইগুলো কেনাকাটি করা হয়ে গেছে। একটু শপিং মলেও গেছিলাম, তো স্পেন্সার যেই পাশেই আমাদের গাছতলায়, তো ওইখানটায় গিয়ে একটুখানি ওই যে টুকিটাকি জিনিস আমাদের দরকার ছিল, তো ওইগুলো কেনাকাটি করে নিয়ে আসলাম। তো আসার সময় আর হচ্ছে কেউ রিক্সা করে চলে এসেছি। আর হচ্ছে এখন ছেলেকে খাওয়াবো, 9:30 যেহেতু বাজে, ও 9:30 সময় খায়। তো 9:30 বেজে গেছে অলরেডি, এই যে দেখো ঘড়িতে 9:30 বাজে। তো আমার হচ্ছে কালকে দিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করেছি, কিন্তু কালকে শেষ করা হয়নি, তো ওই জন্য আজকে কন্টিনিউ করছি ভিডিওটা। তো আজকেরই শেষ করব। তো আমার ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কারণ এখন রিয়ানে খাওয়ানোর সময় হয়ে গেছে। তো রিয়ানকে এখন খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো যাই হোক, তো চলো আজকের মতো টাটা। আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর প্লিজ আমারটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর আমাকে একটু সাপোর্ট করুন। তো যাই হোক, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো টাটা, গুড নাইট।